চলো আজ তোমাদেরকে বৃষ্টি ভেজা আমার এই শহরটাকে ঘুরে দেখাই। বেরিয়েছিলাম নিজের কাজের উদ্দেশ্যে। যখন ফিরছিলাম উবেরের জানলা দিয়ে বৃষ্টি ভেজা শহরটাকে দেখছিলাম আর ভাবছিলাম কত কিছু সয়ে নেয় হাসি মুখে। কিন্তু তার থেকেও যেটা অবাক লাগে, সমস্তটুকু সওয়া হয়ে যাবার পর সকালবেলার যখন প্রথম ওয়েলকাম আমাদেরকে করে, তখন মুখে একটা চওড়া হাসি নিয়ে। যে কোনো রূপেই যেন সে চিরসুন্দরী, এটা তাকে যেন প্রতিবার প্রতি ঋতুতে একদম দেখিয়ে দিতে হয়। বৃষ্টি ভেজা শহরটাও কত সুন্দর, যত দেখছিলাম ততই মন্ত্রমুগ্ধ হয়ে যাচ্ছিলাম। জানি হয়তো তোমরা অনেকে বলবে, যারা কাজের সূত্রে বেরোয় তাদের কত কষ্ট হয়, চারিদিকে কত বন্যা হয়ে যাচ্ছে, পাহাড়ে ধস নামছে। সে তো মানুষেরই সৃষ্টি, যেমন কর্ম করবে তেমনই ফল কুড়োবে। কিন্তু প্রকৃতি বরাবর সুন্দর। প্রকৃতি তার নিজের শয্যা দিয়ে এই পৃথিবীকে সব ঋতুতে সুন্দর করে সাজায়। যেমন এই বর্ষায় সেজে উঠেছে আমার তিলোত্তমা। আমার কাজ সুন্দরটুকুকে উপভোগ করা, যা পজিটিভ তা আমি গ্রহণ করি আর তাই তোমাদের মধ্যে বিলিয়ে দিই। না নগর্থক কাজ করার চেষ্টা করি, না নগর্থক তোমাদের মাঝে ছড়িয়ে দিই। আমি রোজ আমার শহরের কাছ থেকে শিখি কেমন করে সে এত সুন্দর থাকে, কেমন করে সে এত চিরসবুজ হয়ে থাকে। আর শহর আমার কানে কানে কি বলে যেন, বলে যা আসবে তাকে হাসি মুখে সয়ে নিতে হয়। যেটা ভালো সেটা নিজের মধ্যে নিবি, নিজের ভিতরটাকে সুন্দর করে তুলবি। আর যেটা খারাপ নিজেই বুঝতে পারবি, সেটাকে তোর ভিতরে তুই প্রবেশই করতে দিবি না। খারাপকেও হাসি মুখে ওয়েলকাম করে নিবি। আমি একটা কথা শিখেছিলাম, সে বলেছিল আমাকে যে শত্রুকে সবসময় বড় পিড়ে দিতে হয়। তাই কি না জানি না, আমিও চেষ্টা করি আমার শহরের মতো খারাপকে ভুলে রেখে ভালোকে ওয়েলকাম করতে। কারণ এই জন্যই তো আমার শহর হাজারের ভিড়ে আলাদা। কলকাতা, দ্য সিটি অফ জয়। দেখো না, বৃষ্টি ভেজা অবস্থায় নিজের কাজ থেকে ফিরতে ফিরতে শহরের এই সুন্দর রূপটা তোমাদের দেখাতে এত ইচ্ছা করছিল। যদি ভালো লাগে দেখো, জানিও কেমন লাগলো তোমার, আমাদের শহর কলকাতাকে। এই যে বিধাননগরে প্রবেশ করলাম, এইখানে যেন সাই কমপ্লেক্সের কাছে একটা খুব সুন্দর লোকনাথ মন্দির আছে। সেটাই তোমাদেরকে দেখাবো বলে আরও স্লো করে দিলাম। তোমরা সবাই লোকনাথ বাবাকে প্রণাম করো। আর আমার বিধাননগর হাজারের ভিড়ে কেন আলাদা জানো? এত গাছ আর মনে হয় শহরের কোনো প্রান্তে নেই। এই মুহূর্তে সল্টলেক স্টেডিয়ামের পাশ দিয়ে আমরা যাচ্ছি।